Walton 3-in-1 ACর কনভার্টিবল ক্যাপাসিটি ফাংশন। ওয়ালটন ক্রিস্টালাইন প্রিটো সিরিজের সর্বাধুনিক 3-in-1 ব্লুটুথ টেকনোলজি সম্পন্ন এসি রয়েছে কনভার্টিবল ক্যাপাসিটি ফাংশন, যার মাধ্যমে খুব সহজেই এসি বদল না করেই বদলে ফেলা যায় এসির ক্যাপাসিটি। একই সাথে কোনো ধরনের রিমোট বা ইন্টারনেট ছাড়াই শুধুমাত্র ব্লুটুথের মাধ্যমে কন্ট্রোল করা যায় এই এসিটি। চলুন জেনে নেই কি করে আপনার ওয়ালটন 3-in-1 এসির ক্যাপাসিটি কনভার্ট করবেন। ওয়ালটন 3-in-1 এসিতে রয়েছে একই এসির ভেতর 3টি ক্যাপাসিটি ফাংশন। এছাড়াও এতে রয়েছে 3-in-1 কনভার্টিবল টেকনোলজি। 1.5 টন বা 18,000 BTU পার আওয়ারের এই এসিটি প্রয়োজন মতো রুম সাইজ অনুসারে রিমোটের সাহায্যে রূপান্তর করা যায় 1 টন বা 12,000 BTU পার আওয়ার এবং 1.5 টন বা 9,000 BTU পার আওয়ার এসিতে। এক্ষেত্রে প্রচলিত 1 টন এসির তুলনায় কনভার্টেড 1 টন এসিতে 20.18% এবং প্রচলিত 1.5 টন এসির তুলনায় কনভার্টেড 1.5 টন এসিতে 30.53% বেশি বিদ্যুৎ সাশ্রয় হয়। যেভাবে ক্যাপাসিটি পরিবর্তন করবেন, ফাংশনটি গ্রাহকের প্রয়োজন অনুযায়ী এসির ক্যাপাসিটি পূর্ব নির্ধারিত ক্যাপাসিটি অনুযায়ী নিয়ন্ত্রণ করতে সক্ষম করে। ফলে শক্তি সঞ্চয় হয় এবং একই সময়ে সর্বোত্তম শীতলতা পাওয়া যায়। কার্যপদ্ধতি 1. এই ফাংশনটি কুল মোডে কাজ করে। 2. ফাংশনটি চালু করার জন্য কুল মোডে প্রবেশ করুন এবং ধারাবাহিকভাবে ডিসপ্লে বাটন 4 বার প্রেস করে C1 মোডে এবং 6 বার প্রেস করে C2 মোডে প্রবেশ করুন। 3. ফাংশনটি চালু হওয়ার পর এসির ডিসপ্লেতে C1 বা C2 প্রদর্শন করবে এবং ফাংশনটি চলমান থাকা পর্যন্ত C1 বা C2 আইকনটি বিদ্যমান থাকবে। শুধু রিমোট দিয়ে তাপমাত্রা বাড়ানো বা কমানোর সময় কিছু সময়ের জন্য ডিসপ্লেতে সেট টেম্পারেচার প্রদর্শন করে পুনরায় C1 বা C2 প্রদর্শন করবে। ফাংশন থেকে বেরিয়ে আসার পদ্ধতি: মোড বাটন প্রেস করে অথবা ধারাবাহিকভাবে 2 বার ডিসপ্লে বাটন প্রেস করে C1 বা C2 মোড থেকে বেরিয়ে আসা যাবে। বেরিয়ে আসার সময় কিছু সময়ের জন্য ডিসপ্লেতে C0 প্রদর্শন করে সেট টেম্পারেচার প্রদর্শন করবে। লক্ষণীয়: C1 বা C2 মোডে প্রবেশের সময় ফ্যান স্পিড স্বয়ংক্রিয়ভাবে পূর্ব নির্ধারিত লেভেলে সেট হবে। পরবর্তীতে গ্রাহক রিমোট দিয়ে ফ্যান স্পিড পরিবর্তন করতে পারবে। ওয়ালটন এসি টিপস অ্যান্ড ট্রিক্সের পরবর্তী পর্বে রয়েছে কিভাবে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স ফাংশনের সাথে আপনার এসিকে সংযুক্ত করবেন সেই বিষয়ে বিস্তারিত টিপ। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।